খাটের হাইটটা দেখেন, খাটের হাইটটা অনেক উঁচু। কোনো ধরনের ফাঙ্গাস, কোনো ধরনের ছত্রাক আক্রমণ করবে না, কনফার্ম। এবং বাইরের কালার সেম। গ্যারান্টি তো থাকছে অবশ্যই। গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে 10 ইয়ার্স। একটা ড্রয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে, এটা এমডিএফ মেলামাইনে বানানো। এটাও এমডিএফ, এটাও এমডিএফ। এটা পিওর, দেখছেন? জি জি, এটা পিওর না। আচ্ছা, সো আমাদের প্রত্যেকটা আইটেম এটা দিয়ে বানানো 100%। বাংলাদেশের প্রথম গিফট হিসাবে আমি দিচ্ছি আচ্ছা একটি ওয়ালটনের ফ্রিজ, 1F3 ফ্রিজ। ওয়ালটনের ফ্রিজ গিফট। ম্যাট্রেস থাকবে গিফট। ও ম্যাট্রেসও দিচ্ছেন? জি, এটা হচ্ছে আমার কারখানার ভিউ। 3 পাল্লা রেডি হচ্ছে। আচ্ছা, এগুলো দেখছেন, ফাইবার দেখছেন, এগুলো কিন্তু কালার টালার কিছু করা নাই, একদম রিয়েল। এটা ভিনিয়ার, ন্যাচারাল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিজনেস এক্সপ্রেস থেকে ফার্নিচারের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু একদমই আলাদা, কেননা আজকে আপনারা একটা তথ্য জানলে সত্যি খুব অবাক হবেন। তো যাই হোক, তথ্যটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর তার সাথে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি বেডরুম প্যাকেজ যেখানে সাজানো রয়েছে, এবং আজকে আমরা অবস্থান করছি এস.এস ফার্নিচারে। তো বরাবরের মতো এস.এস ফার্নিচার থেকে শামীম ভাই কিন্তু আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি, ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শামীম ভাই, দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি বেডরুম প্যাকেজ অলরেডি সাজিয়ে রেখেছেন। তো আজকে তো আমরা এই বেডরুম প্যাকেজটি দেখব। জি, আমরা এই বেডরুম প্যাকেজ নিয়ে কথা বলবো। আচ্ছা, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এমন একটা বেডরুম প্যাকেজ নিয়ে কথা বলবো যে প্যাকেজটাই বাংলাদেশে আর কোথাও হয়তো বা এরকম ঘটনা ঘটে নাই। তো পারভেজ ভাই, আমি আমার বেডরুম প্যাকেজে যা যা থাকবে সেগুলো একটু দেখাই। জি, একটি খাট থাকবে, ওকে। একটি হচ্ছে 3 পার্টের সুকেস থাকবে, একটি সুকেস থাকবে, ওকে। একটি আলমারি থাকবে, একটি ড্রেসিং থাকবে, একটি ওয়ার্ড্রোব থাকবে, একটা টুল বক্স থাকবে খাটের সাথে। আচ্ছা, আর বাংলাদেশের প্রথম গিফট হিসাবে আমি দিচ্ছি আচ্ছা একটি ওয়ালটনের ফ্রিজ, 1F3 ফ্রিজ। ওয়ালটনের ফ্রিজ গিফট। বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ বেডরুম প্যাকেজের সাথে একটি ওয়ালটন ফ্রিজ গিফট। আমি একটু ভিতরে খুলে দেখাই। জি, এটা 1F3। আচ্ছা, এটা হচ্ছে ডিপ। আচ্ছা, আর এটা হচ্ছে নরমাল। দেখেন কত আউটস্ট্যান্ডিং ফ্রিজটা। আচ্ছা, ওয়াও ভাই, আমি সত্যি অবাক হলাম যে ভাই ফ্রিজের প্রাইস কত হবে? এটার ফ্রিজের প্রাইস হচ্ছে 30,990 টাকা নেট প্রাইস। যে কেউ চাইলে আপনি নেটে সার্চ দিতে পারেন 1F3 লিখে। আচ্ছা, 176 লিটার। আচ্ছা, 30,990 টাকা এটা নেট প্রাইস। আচ্ছা, আমি বুঝলাম 30,990 টাকা। আপনি তো গিফট দিচ্ছেন, অনেক দামি গিফট। আসলে সেক্ষেত্রে আমি কথা শেষ করি, আপনি আবার এই দামটা ফার্নিচারের উপর উঠাবেন না তো? না, অবভিয়াসলি না। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বাংলাদেশে যারা গ্রাহক আছে, আচ্ছা, এদেরকে কাঁথা, বালিশ, কম্বল, লুডা সুডা দেওয়া হয়। এখন প্রসঙ্গত ব্যাপার হচ্ছে আমি একটা গিফট দেবো আমার কাস্টমারকে, এই গিফটটা হতে হবে মনের মতো। আচ্ছা, সো এই কারণে আমি চিন্তা ভাবনা করে আমি এটা ইন্ট্রোডিউস করছি যে আমি এবার হচ্ছে একটি ফ্রিজ দেবো। আচ্ছা, ব্যবসা লস লাভ বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি একটা গিফট দেবো যেটা আকর্ষণীয় হতে হবে এবং সবাই মনে রাখবে যে আমি এস.এস ফার্নিচার থেকে একটা প্যাকেজ কিনছিলাম, সেখান থেকে আমি একটা ফ্রিজ পেয়েছি এবং এর ব্যবহারযোগ্য। এটার 12 বছর ওয়ারেন্টি আছে, দেখেন গ্যারান্টি, ব্র্যান্ড নিউ তো, একদম ব্র্যান্ড নিউ তো, 100% ব্র্যান্ড নিউ। এবং এটার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা, আপনার ফ্রিজে কোনো সমস্যা হবে আমাকে ধরা লাগবে না। ওয়ালটনের যে কল সেন্টার আছে ওখানে ফোন দিবেন, আপনার কাছে ডকুমেন্টস গুলো থাকবে, সেখান থেকে আপনাকে সার্ভিস দিবে। বাট এটা অবশ্যই নিউ, গিফটটা অবশ্যই নিউ হবে। আচ্ছা, ঠিক আছে। ওকে দর্শক, বুঝতেই পাচ্ছেন খুবই। আরেকটা আছে পারভেজ ভাই, একটা ম্যাট্রেস থাকবে গিফট। ও, ম্যাট্রেসও দিচ্ছেন? জি, শিওর। ওয়াও ভাই, অবাক করছেন আপনি বারবার আমাকে। অবাক করার কারণ হচ্ছে যে আমার আমি তো অনেক চ্যানেলে সাবস্ক্রাইবার আছি। আচ্ছা, অনেক ভিডিও আমি দেখি। আচ্ছা, অনেকে অনেক গিফট দেয়, গিফটগুলো কেমন জানি আন করা। একটা মানে বলবো কিনা বুঝতেছেন, একটা নাকফুল দেয়। আচ্ছা, কত টাকা দাম? মামুলি দাম। একটা ব্লেন্ডার দিচ্ছে, একটা কেটলি দিচ্ছে, আচ্ছা, একটা কোলবালিশ দিচ্ছে, একটা কাঁথা দিচ্ছে, এগুলো সামান্যতম দাম। একটা গিফট মনে রাখার মতো গিফট দেওয়া উচিত।
তাই আমি এটা করছি। বাংলাদেশে আমার মনে হয় এরকম কেউ আর না, বাংলাদেশে একদমই প্রথম যে সেটের সাথে বা ফার্নিচারের সাথে এত বড় একটা ফ্রিজ দেওয়া হচ্ছে। তো যাই হোক, অবশ্যই আমরা প্রাইস দেখলে বুঝতে পারবো যে আসলে প্রাইসটা রিজনেবল পাওয়া যাচ্ছে কিনা। আর আমি আশা করি এস.এস ফার্নিচার কিন্তু সবসময় কম দামে ফার্নিচারগুলো দিয়ে থাকে ইনশাআল্লাহ, এবং কোয়ালিটি 100% সম্পূর্ণ কোয়ালিটি ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমরা এখন আমাদের প্রোডাক্ট দেখব। এটা হচ্ছে আমরা রেক্সিন দেই না, এটা ভেলভেট দেই, ভেলভেট কাপড় দিচ্ছি। জি, এবং স্টোন গুলো অনেক স্ট্রং দিই, স্ট্রং ভাবে লাগায় দিই। ওকে। আর খাটটা দেখেন, খাটটা পুরো 6x7 স্ট্যান্ডার্ড, একদম খোদাই করে ডিজাইন করা আছে, ডিজাইন করা। এবং খাটের হাইটটা দেখেন, খাটের হাইটটা অনেক উঁচু। ওকে, দেখতে পাচ্ছি 70 প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 প্লাস। এবং পারভেজ আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে যে খাটের হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইনের। অনেক সময় লেগ সাইড ডিজাইন চেঞ্জ হয়, ওকে, বাট একদম সেম। আচ্ছা, দেখতে পাচ্ছি। তো এটা আমাদের খাট, এবং এই খাটের সঙ্গে একটা আকর্ষণীয় টুল বক্স থাকতেছে। ভাই খাটের সাইজ কত বাই কত দিচ্ছেন? 6 ফিট বাই 7 ফিট। 6 ফিট বাই 7 ফিট। বিছানা এসে অবশ্যই মেহগনি কাঠের 100%। আচ্ছা, আর গ্যারান্টি তো থাকছে অবশ্যই? গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে 10 ইয়ার্স রঙের গ্যারান্টি, কালারের গ্যারান্টি আমরা দিয়ে থাকি 10 ইয়ার্স। মানে অনেক সময় এটা কেমিক্যাল সংমিশ্রণে কালার ফেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য গ্যারান্টিটা দিয়ে দিই। প্রোডাক্টের আমার গ্যারান্টি লাগবে না, প্রোডাক্ট অবশ্যই কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি থাকছে? তারপরে আমাদের থাকতেছে একটা লং ড্রেসিং টেবিল। এটা দেখেন, দেখতে পাচ্ছি। এবং ভিতরটা দেখেন, বাইরের কালার এবং ভিতরের কালার সেম করা আছে। জি। আমরা আরেকটা জিনিস একটু পারভেজ ভাই অন ক্যামেরাতে দেখাই, সেটা হচ্ছে যে আমার হাতে 2টা টুকরা আছে আমার কারখানারই। আচ্ছা, এটাকেও এমডিএফ বলে, এটাকেও এমডিএফ বলে। ওকে, আপনি একটু প্লিজ ক্যামেরাটা দেখেন, এটাও এমডিএফ, এটাও এমডিএফ। আচ্ছা আচ্ছা, এটা পিওর দেখছেন? জি জি, এটা পিওর না। আচ্ছা, সো আমাদের প্রত্যেকটা আইটেম এটা দিয়ে বানানো 100%। আচ্ছা আচ্ছা, আমরা এটা দিয়ে বানাই। আর এটা দিয়ে অনেক সময় হয় কি যে বোঝানোর জন্য বা যারা কম দামি পণ্য নিতে চায় তাদের জন্য আমরা এটা দিয়ে বানিয়ে দিয়ে থাকি। তবে বলে দিই যে এটা কিন্তু উডটেক্সের, আর এটা হচ্ছে ভালো প্রোডাক্ট, যেটা এমডিএফ এর ভিতর যেটা ভালো, এটাকে অনেকে এমডিএফ বলে চালায় দেয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সো আমি ক্লিয়ার করলাম ব্যাপারটা। আচ্ছা, ঠিক আছে, ওকে। তো আমরা ড্রেসিং দেখছিলাম, তো জোস করছেন ভাই। হ্যাঁ, অবশ্যই জোস। এবং এটা আরেকটা জিনিস বলে রাখি, এটার ভিতরে কোনো ধরনের ফাঙ্গাস, কোনো ধরনের ছত্রাক আক্রমণ করবে না, কনফার্ম। আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আমি গ্যারান্টি দিচ্ছি। ওকে, কারণ আমার বাইরের কালার এবং ভিতরের কালার যখন সেম থাকবে তখন এখানে আক্রমণ করার কোনো জায়গা নেই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো এটা সাইজ কত বাই কত হবে? এটা সাইজ হচ্ছে 36। আচ্ছা, 3 ফিট 36। হ্যাঁ, আর হচ্ছে লম্বায় আছে হচ্ছে 78 ইঞ্চি। ওকে, নিচে কি আছে? নিচে একটা ড্রয়ার থাকবে, একটা সাইড ড্রয়ার থাকবে। আসলে জায়গা স্বল্পতার কারণে আমি দেখাতে পারতেছি না। আচ্ছা, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে গোল্ডেন কালার টুল বক্স বানাতে পারি না, এটার সঙ্গে একটা টুল বক্স দেবো। টুল বক্স দিয়ে দিবেন না? জি, দিয়ে দেবো। আচ্ছা, তো তারপর কি দেখাবেন এই প্যাকেজে? তারপরে হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ আছে, একটা ওয়ার্ড্রপ। ওকে, দেখতে পাচ্ছি একটা ওয়ার্ড্রপ আছে। দেখেন, সরি, টুল বক্সটার ভিতরেই রেখে দিয়েছে, কে বাকারা এটা থাকবে। ও আচ্ছা, এই টুল বক্সটা থাকবে, তাই তো? শিওর। আচ্ছা আচ্ছা, এই টুল বক্সটা থাকবে, ম্যাজিকের মতো বেরিয়ে আসলো। জি জি জি। আচ্ছা, ওয়ার্ড্রপ। ওকে, দেখেন ভিতরের কালার বাইরের কালার সেম, দেখতে পাচ্ছি। ঠিক আছে। তারপর ড্রয়ার থাকবে 1 2 3 4, 4টা ড্রয়ার থাকবে। জি, 4টা ড্রয়ার থাকবে। আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে কি থাকবে প্যাকেজে? তারপর 2 পার্ট আলমারি আছে, একটা 2 পার্ট একটা আলমারি আছে, দেখতে পাচ্ছি। ওয়াও, অনেক বড় কিন্তু এটা, অনেক উঁচু। দেখেন, আচ্ছা, ড্রয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে, ভিতরে আপনার জায়গা আছে, অনেক জায়গা শেলফ আছে। জি। আচ্ছা ভাই, চাইলে কি গোল্ডেন কালার থেকে অন্যান্য কালার করা যাবে? 100% যে কোনো কালার। আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, কোনো কাস্টমার যদি মনে করে তার এই মডেল ছাড়া আরো মডেল বানাবে, এটা অবশ্যই পসিবল। আমি অনেক প্যাকেজ করে দিয়েছি, যে মডেলগুলো আমার কাছে ছিল না অনেকে দিয়েছে, ওই মডেলগুলো আমি করে দিয়েছি, সম্ভব। আচ্ছা, ঠিক আছে। তারপরে আমাদের একটা 3 পাল্লা শোকেস থাকবে, একটা চমৎকার শোকেস দেখেন, ভিতরে এবং বাইরের কালার সেম ডিজাইন করা আছে, 100 তে 100 করা আছে, 100 একদম মিল আছে। হ্যাঁ, জি জি। আচ্ছা, তারপর 3টা পাল্লা থাকছে উপরে, কারিজের চমৎকার ডিজাইন করা আছে, জি, এবং নিচে আছে 2টা পাল্লা 2টা ডয়ার, তাই তো? 2টা পাল্লা 2টা ডয়ার, জি, শিওর। ক্যারি করার জন্য তো 2 পার্ট অবশ্যই, এটা সামনের পার্ট আর নিচের পার্ট আলাদা করা যাবে। আচ্ছা, ওকে, জি, শিওর। আচ্ছা, তো এখন শামীম ভাই, বিষয়টা হচ্ছে যে প্রাইসের ব্যাপারটা, যে এত দামি একটা গিফট দিচ্ছেন বা উপহার দিচ্ছেন, সেক্ষেত্রে
প্রাইসটা কেমন থাকবে? আপনি আসলে গিফট প্রাইসটা আসলে গিফটের সাথে এটার কোনো সম্পর্ক নাই? সম্পর্ক থাকবে না, আচ্ছা, কারণ প্রোডাক্ট কোয়ালিটিফুল দেব, আচ্ছা। গিফটের সাথে এটার কোনো সম্পর্ক নাই। আচ্ছা, আমি মনে করছি এগিয়ে এইভাবে আমি একটা গিফট দেব। তো এই আমি এটার প্রাইস করছি হচ্ছে আপনার হলো, যেহেতু প্রোডাক্টটা অনেক গর্জিয়াস ভাবে বানাইছি, আপনিও দেখছেন ভিতরে এবং বাইরের কালার সেম। আচ্ছা, সো এটার প্রাইস হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা, জি। আচ্ছা ভাই, কিছুটা কমালে মনে হয় ভালো হতো, অল্প করে কিছু কমালে ভালো হতো। আসলে কমানোর জায়গা কম, তারপরও আপনি যেহেতু বলছেন, ম্যাট্রেসও আছে কিন্তু। আচ্ছা, ম্যাট্রেস তো অবশ্যই নিয়ে যাবেন। সো আপনি আপনার ভিউয়ার্সদের জন্য বা আপনার চ্যানেল উপলক্ষে যারা আসবে তাদের জন্য 5,000 টাকা কম, এটার প্রাইস 85,000 টাকা। 85,000 টাকা? জি। ভাই 80,000 টাকা রাখলে হয় না? না, 80,000 হয় না। আচ্ছা যান, 83,000 টাকা। 83,000 টাকা ফিক্সড। এর কম আর হবে না? না, এর কমে আমি দিতে পারবো না। আচ্ছা আচ্ছা দর্শক, 83,000 ফিক্সড। তাহলে 83,000 এ কি কি থাকতেছে আমাদের একটু আমি বলে দিই। জি। একটা ওয়ার্ড্রপ থাকছে, একটি ড্রেসিং থাকছে, একটি খাট থাকছে, একটি তিন পাল্লা, একটি আলমারি, একটি ফ্রিজ থাকছে, একটি ম্যাট্রেস থাকছে, একটা টুল বক্স থাকছে, একটা ড্রেসিং টুল থাকছে। ও মাই গড! তার মানে 1 2 3 4 5 6 7 8 9 9টা আইটেম। 9টা আইটেম থাকছে। তাহলে 9টা আইটেমের দাম হচ্ছে 83,000 টাকা। 83,000 টাকা, জি। এবং একটা মেজর আইটেম, বড় আইটেম। আচ্ছা আচ্ছা, না আসলে খুব চমৎকার ভাই, যে উপহার আপনার যে আইডিয়াটা ছিল খুবই ফার্স্ট ক্লাস আইডিয়া। যদিও বাংলাদেশে আপনি প্রথম দিচ্ছেন ফার্নিচারের সাথে একটি এত বড় হচ্ছে 12 বছরের গ্যারান্টি সহকারে ফ্রিজ এবং ব্র্যান্ড নিউ ফ্রিজ। চাইলে কিন্তু উপহার আপনার সেকেন্ড হ্যান্ডও দেওয়া যেত, বাট এখানে সেকেন্ড হ্যান্ড রাখা হয়নি, একদম ব্র্যান্ড নিউ রাখা হয়েছে। দর্শক আসলে আপনারা মনে করতে পারেন যে আসলে এত দামি একটা উপহার দিয়ে দিল, এটা কি ওনার পকেট থেকে দিল নাকি? ওনার পকেট থেকে দেওয়া বলতে এটা একটা কারখানা, আর কারখানা ওনারা চাইলে কিন্তু আসলে আমি একটু ভিউ দেখাই পারভেজ ভাই, আমি একটু দেখাই, আসেন। এই সেটের সাথে যদি কেউ মনে করে যে এই খাটটা নেবে তাও নিতে পারবে, এটা অনেক গর্জিয়াস খাট। প্রাইস কি কমবে পারবে? না, প্রাইস কমবে পারবে না, একই প্রাইস থাকবে, এটাও নিতে পারে। ওকে, এখানে আরো মাল আছে, দেখেন তৈরি হচ্ছে না? তৈরি হচ্ছে, জি, এগুলো ফিনিশিং দেওয়া হয়েছে। আচ্ছা, এই তো কারখানা থেকে কিন্তু আপনারা ফার্নিচারটি পেয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু এত কম দামের মধ্যেও এত ভালো একটা গিফট পেয়ে যাচ্ছেন। আমার আরো পণ্য রেডি হচ্ছে ওই সাইডে, এগুলো তৈরি করা হচ্ছে। জি। ওকে, এই তো এটা হচ্ছে আমার কারখানার ভিউ, 3 পাল্লা রেডি হচ্ছে। আচ্ছা, এগুলো দেখছেন, ফাইবার দেখছেন, এগুলো কিন্তু কালার টালার কিছু করা নাই, একদম রিয়েল, এটা ভিনিয়ার, ন্যাচারাল। আচ্ছা শামীম ভাই, আসলে আপনাদের কারখানা দেখলাম, আমাদের দর্শকদের যদি একটু আপনাদের শোরুমটা ঘুরে দেখাইতেন এবং যোগাযোগ করার মাধ্যমে কি একটু আগে বলে দিন। জি, শোরুমে যাব, আর আমাদের যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম এস.এস ফার্নিচার। আচ্ছা, আর অন স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকে, আমি হচ্ছে শামীম রেজা। আচ্ছা, আর হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে পোস্ট অফিস মোড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এটা ফতুল্লা মডেল থানার একটু আগে। আচ্ছা, একদম মোড়ের উপরে আমাদের শোরুমটা আছে। আচ্ছা, তাহলে চলুন আমরা আপনাদের শোরুমে যাই, দেখি ওখানে কি কি আছে। জি, আমরা আমাদের শোরুমে যাব। আচ্ছা, আমাদের এটা 4 পার্ট আলমারি। আচ্ছা আচ্ছা, দেখেন স্পেশালি অনেক কারুকাজ দিয়ে বানানো, এটা একটা অর্ডার করা না? জি, এটা চাঁদপুরে যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে 3 পাল্লা আছে। আমি আরেকটা ইউনিক পণ্য দেখাবো, দেখেন এটা, দেখেন এটা কি ভিনিয়ার? এটা ভিনিয়ার না, এটা এমডিএফ মেলামাইনে বানানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এর ভিতর এবং বাইরে দেখেন, এখানে কোনো কালার নেই। ওকে, এবং এটা পানিতে নষ্ট হবে না ইনশাআল্লাহ। পানিতে নষ্ট হবে না? জি না। আচ্ছা, কোনো সুযোগ নেই। ওকে ভাই, এগুলোর প্রাইস কি বলা যাবে নাকি? জি, এটার প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা না? জি জি। আচ্ছা ঠিক আছে। তারপরে আমাদের এখানে কিছু গদি খাট আছে, অসংখ্য খাটের কালেকশন আছে এখানে। খাট অন অ্যান এভারেজ যেগুলো আছে, আমাদের একটা গোডাউনে আরো পণ্য আছে। আচ্ছা, দেখেন আরো কিছু পণ্য আছে গর্জিয়াস। আচ্ছা, দেখতে পাচ্ছি অসংখ্য এখানে পণ্য আছে। লং ড্রেসিং দেখেন আছে। আমরা মূলত নারায়ণগঞ্জে হোলসেলস করে থাকি। এখানে অনলাইন হোলসেলসের পাশাপাশি আমরা অনলাইন সেলসে আসি। কাস্টমারকে শুধু জাস্ট ভালো সার্ভিস, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্যই আমরা আছি। পারভেজ ভাই, আরেকটা বিষয় একটু না বললেই না, আমরা হচ্ছে আমাদের একটা কারখানার কাজ অলরেডি চলতেছে পিছনে। এই কারখানাটা কমপ্লিট হবে ইনশাআল্লাহ উইথিন শর্ট টাইম। কাজ রানিং। এখানে আমরা আরেকটা কারখানা করতেছি অলরেডি। এখানেও ফার্নিচার তৈরি করা হবে? এখানেও ফার্নিচার তৈরি করা হবে অ্যাজ পার কাস্টমার ডিমান্ড।
আচ্ছা কাস্টমার ডিমান্ড অনুসারে আমরা এখানেও ফার্নিচার তৈরি করব ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। সো এই হলো অবস্থা। এই ওয়ার্ডরোবটা দেখেন, একটা ওয়ার্ডরোব আছে দেখতে পাচ্ছি। জি আচ্ছা, আমাদের ম্যানুফ্যাকচারিং কিচেন শেলফও আছে, অনেকগুলি এখানে স্টক করা আছে, দেখেন গোডাউন এটা। আচ্ছা আচ্ছা। সো এই হলো এই অবস্থা। এখন ব্যাপার হচ্ছে যে আমরা একটু অফিসে বসি, বসেন। জি জি জি, সমস্যা নেই, বলেন। এখন ব্যাপার হচ্ছে যে আমাদের সকল পণ্যই ভালো পণ্য। তারপরে একটা কথা থাকে, কোনো কাস্টমার তার কষ্টের টাকা দিয়ে পণ্য কিনে, পণ্যটা অবশ্যই মানসম্মত কিনবে অবশ্যই। এবং টু বি অনেস্ট, অনেস্ট ইজ দ্য বেস্ট পলিসি। আমরা চেষ্টা করি যে ভালো পণ্য দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিতে। আচ্ছা। সো এই বিষয়ে কোনো কনফিউজই নেই যে আমাদের পণ্যের কোয়ালিটি খারাপ। আচ্ছা আচ্ছা। আমরা ভালো পণ্য অবশ্যই মানুষকে সার্ভ করি। আচ্ছা আচ্ছা, ওকে। তো সবাই ভালো থাকবেন এবং অবভিয়াসলি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো ভালো কিছু করতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।